গ্রাম কার না ভালো লাগে? গ্রাম সবাই ভালো লাগে, আর গ্রামের দৃশ্য আঁকতে তো সবার আরও ভালো লাগে। তো সেই জন্য আজকে আমি আবার একটা গ্রামের দৃশ্য আঁকবো, যেটা হবে খুবই সুন্দর এবং খুবই সিম্পল উপায়ে আঁকবো। তো যারা পেন্টিং স্টুডেন্ট, যারা পেন্টিং শিখতে চান, তারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেনই, এবং যারা গ্রামকে ভালোবাসেন তারা ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখুন। আমি আশা করছি আপনাদের এই ভিডিওটা সবারই খুবই ভালো লাগবে। তো ফ্রেন্ডস, চলুন শুরু করি।
তো ফ্রেন্ডস সে হচ্ছে আমাদের আজকের পেন্টিং, যেটা খুবই সিম্পল বাট বিউটিফুল। তো আমি আশা করছি আপনাদের এই পেইন্টটা সবার খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইকটা করবেন, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং যারা জানতে চান যে আমি এই পেন্টিংয়ে কোন কালার ইউজ করেছি, আর এই পেন্টিংয়ে যে বোর্ডে আমি পেন্টিং করেছি সেটা কোন বোর্ডে আমি পেন্টিং করেছি, তো তার জন্য আপনার ডিসক্রিপশন বক্সে যান, সেখানে আমার দুটো লিঙ্ক দেওয়া আছে, অ্যাবাউট মাই কালার্স এবং হাউ আই মেড ক্যানভাস। তো এটা হচ্ছে পেন্টিং বোর্ড, আমি এটা বাড়িতে বানাই, তো কীভাবে বানাই সেটাও লিঙ্কে ভিডিওতে দেখানো আছে। তো আপনারা ওই ভিডিওতে দেখলে পরে আপনাদের আশা করি কালার সম্বন্ধে, আমার পেন্টিং বোর্ড সম্বন্ধে সমস্ত রকম ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এবং যারা আমার ব্লগিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সেই চ্যানেলে আমি আমার সমস্ত রকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও সেখানে আপলোড করে থাকি। তো সেই জন্য অবশ্যই কিন্তু আমার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং যারা এখন আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন অবশ্যই ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, ব্লগিং চ্যানেলের লিঙ্ক এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দুটোই কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, ব্লগিং চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস আজকের মতো এই পর্যন্তই। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।